Hey guys, welcome to my channel and welcome to my new video। তো আজকে বেসিক্যালি আমাদের কাছে যে MIVI Duopods M20 তোমাদের আমি একটা ক্লোজ আপে দেখিয়ে দিই। তো এই প্রোডাক্ট আজকে আমাদের কাছে আছে, তো এটারই বেসিক্যালি আনবক্স করব, দেখবো এটা সাউন্ড কোয়ালিটি কেমন আর এর ভিতরে আর কি কি ইকুইপমেন্টস আছে। তো চলো লেটস স্টার্ট দ্য ভিডিও। তো গাইস চলো এটাকে আবার আনবক্স করা যাক, দেখা যাক এর মধ্যে কি কি আছে ইকুইপমেন্টস আর আমাদের হেডফোনটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো বেসিক্যালি এটাকে আমরা এখান থেকে আনবক্স যদি করে নিই, তো ভিতরে তোমরা পেয়ে যাও এখানে একটা আমাদের মেইন হেডফোন ক্যাপসুলের সাথে, এখানে ক্যাপসুলের মধ্যে তোমাদের মেইন হেডফোনস আছে। তো আপাতত এটাকে সাইডে রাখি। তো ভিতরে বেসিক্যালি আছে তোমাদের একটা হ্যান্ড ব্যান্ড আছে, যেটাকে তোমরা এর সাথে কানেক্ট করতে পারবে তোমাদের হাতে ঝুলিয়ে নিয়ে যাওয়ার জন্য, বা তোমাদের যদি ব্যাগে ঝোলাতে চাও তো ব্যাগে ঝুলিয়ে নিয়ে যেতে পারো। তো এখানে তোমরা এই ব্যান্ডটা পেয়ে যাও। তো ব্যান্ডের সাথে তোমাদের আছে একটা বক্স, তোমরা পেয়ে যাও। বক্সের মধ্যে দেখা যায় কি কি ইকুইপমেন্টস আছে। তো বক্সের মধ্যে আছে বেসিক্যালি একটা মাইক্রো ইউএসবি কেবল, যেটা তোমরা চার্জ করার জন্য এটাকে ব্যবহার করতে পারো। আর তার সাথে আছে কয়েকটা ইয়ারবাডস আছে, যেগুলো তোমাদের এখানকে ইয়ারপডসের যে ইয়ারবাড গুলো আছে, ইয়ারবাড যদি খারাপ হয়ে যায় বা ছিঁড়ে যায় বা তোমাদের হারিয়ে যায়, তাহলে তোমরা এক্সট্রা গুলো ইউজ করতে পারো। তো চলো আপাতত এগুলোকে সাইডে রাখি আর দেখি আমাদের মেইন হেডফোনের দিকে। তো মেইন হেডফোন তোমাদের এরকম পেয়ে যাও। তো মেইন হেডফোনের দিকে তোমরা এখানে দেখতে পাবে এখানে একটা রেড কালারের আলো জ্বলছে। তো রেড কালারের আলো জ্বলছে মানে তোমাদের এখন এটা অফ আছে। যখন আমি এটা ওপেন করে নেব তো তোমরা এখানে দেখতে পাবে এখানে দুটো ব্লু আলো জ্বলছে, ব্লু আর রেড কালারে জ্বলছে, তার মানে এই দুটোর ব্লুটুথ অন হয়ে গেছে। তোমাদের এটা ওয়ান ট্যাপ পেয়ার পেয়ে যাও, তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের ফোনের সাথে এটা কানেক্ট নিয়ে নেয়। আর এটা পুরোপুরি ওয়াটার স্প্ল্যাশ রেজিস্ট্যান্স আর এটা এইচডি স্টিরিও সাউন্ড আছে। আর এটাতে তোমরা পেয়ে যাও নয়েজ ক্যান্সেলেটর। আর তোমরা যদি এটা চার্জের কথা বলো তাহলে এটা 70% ভলিউমে তোমরা 4 আওয়ার্স এর ব্যাটারি ব্যাকআপ তোমরা এটাতে পেয়ে যাও। তো চলো এবার এটাকে সাউন্ড টেস্ট করে দেখা যাক এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কানেক্ট করে দিয়েছি আমাদের MIVI Duopods M20। আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে MIVI Duopods M20 কানেক্ট করে নিয়েছি। তো বেসিক্যালি এটাতে এখন সাউন্ড টেস্ট করে দেখবো এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো আমি বেসিক্যালি একটা এখন গান চালিয়ে দেখি এটাতে কেমন চলছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে গান চলছে। তো বেসিক্যালি আমি এটাতে সাউন্ড শুনে যা বুঝলাম এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তোমরা যদি এটাতে হাফ ভলিউমে দিয়ে রাখো তো হাফ ভলিউমে তোমরা প্রায় কিছু শুনতে পাবে না, কারণ এটাতে প্যাসিভ নয়েজ ক্যান্সেলেশন আছে। আর খুবই ক্লিয়ার সাউন্ড, খুবই একটা মেলোডি সাউন্ড, এমন আছে খুব ঝ্যানঝ্যান করছে সাউন্ডটা, খুবই ভালো সাউন্ড। তো তোমরা যদি এটাকে কিনতে চাও লিংক ডেসক্রিপশনে থাকবে, তোমরা ওখান থেকে এটাকে চেক আউট করতে পারো। তো গাইস যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, শেয়ার করো নিজের বন্ধুদের সাথে। আর যদি তোমরা চ্যানেলটিতে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সাইনিং অফ।